হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যানিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো হোমমেড চিকেন সসেস বা সালামি রেসিপি। বাচ্চারা এটা খেতে অনেক পছন্দ করে, আর পিৎজা তৈরিতেও চিকেন সালামি বা সসেস ব্যবহার করা হয়। তাই চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। সসেস তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো চিকেন নিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা ও রসুন বাটা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, 1/4 চা চামচ থাইম, 1/4 চা চামচ পাপরিকা পাউডার। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সবকিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সসেস এর জন্য মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এটি খুবই আঠালো থাকে। শেপ দেওয়ার আগে অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে। আমি লম্বা করে শেপ করে নিয়েছি এবং একটি প্লাস্টিক র্যাপের উপর রেখে এভাবে মুড়িয়ে নিচ্ছি। দুই পাশ থেকে রাবার দিয়ে মুখ আটকে দিচ্ছি। আপনারা চাইলে সুতাও ব্যবহার করতে পারেন। এভাবে সবগুলো করে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি এবং এইগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি রেখে 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে। দশ মিনিট পর চুলা নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে ঠান্ডা পানি নিয়ে এর ভেতর সসেসগুলো 1 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল হোমমেড সালামি বা সসেস। আজকের তৈরি সালামিগুলো আমি পিৎজা তৈরিতে ব্যবহার করব, তাই এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ভেজে দিতে পারেন অথবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই সসেসটি আপনারা ডিপ ফ্রিজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।